এই যে চাঁদিটা দেখবেন, লক্ষ্য করবেন আপনার বেবির, সেই চাঁদিটায় সর্ষের তেল হালকা করে ম্যাসেজ করুন, হালকা করে কিছুটা তেল দিন এই চাঁদির ওপরে। এই গলার ভাঁজটায় এই যে এরকম জায়গায় যে একটা গর্ত থাকে খাল, সেখানে সামান্য সর্ষের তেল দিন। আর দুই ব্রেস্টের মাঝখানে, অর্থাৎ এরকম এই ফাঁকা জায়গাটায় বাচ্চাদের, সেই এই 3টে জায়গাতে আপনি তেল দিন, সর্ষের তেল, চাঁদিতে, গলায় এবং দুই ব্রেস্টের মাঝখানে যে গর্তটা থাকে সেখানে সর্ষের তেল দিয়ে আপনি অপেক্ষা করুন। এতে কিন্তু অনেকাংশেই কমে যাবে। আমার মেয়ের ক্ষেত্রে কমতো, অনেকের ক্ষেত্রেও আমি এটা করে দেখেছি। আর কি করতে পারেন, সামান্য তেল, সর্ষের তেল হাতে নিয়ে তালুতে ঘষে ঘষে গরম করে 2 হাত এবং 2 পায়ের তলায় সামান্য আলতো করে একটু ম্যাসেজ করে দিতে পারেন, তাহলে কিন্তু হেঁচকি থেকে